হ্যালো বন্ধুরা, আমি মিমি। ওয়েলকাম টু মাই চ্যানেল। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাপোর্টের কারণে আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সবার জন্য নিয়ে এসেছি একটা লাঞ্চ থালি রেসিপি, যেটা খুবই সিম্পল, খুবই বলতে খুবই বাঙালির ঘরে এটা রোজকার রান্নাবান্নার মধ্যে কোনো না কোনো একটা ডিশ থাকে। তো সবগুলো মিলিয়েই আমি একটা প্লেটিং সাজিয়েছি। তো আশা করি তোমাদের এই রান্নাটা ভালো লাগবে। তোমরা থাকো আমার সাথে, দেখো আমি রান্নাগুলো কিভাবে করি। আর হ্যাঁ, রান্না শুরু করতে যাওয়ার আগে যেটা তোমাদেরকে বরাবরের মতো বলে থাকি, তোমরা কারা কারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা প্লিজ ভিডিও দেখাবে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। তো চলো রান্নাটা শুরু করি। আর তোমরা আমার ভিডিওটা কিন্তু পুরো দেখার চেষ্টা করবে, আমি আশা রাখবো। তো লেটস স্টার্ট।
ইউ আমার পুরো ভিডিওটাকে ধৈর্য ধরে দেখার জন্য। তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো তাদের কাছে রিকোয়েস্ট করব যে তোমরা যদি আমার ভিডিওটা পুরো দেখে থাকো আর তোমাদের ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।